এখানে এই জায়গাটাকে মাছের খনি মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের বোয়াল মাছ, শোল মাছ, বিভিন্ন ধরনের বাংলা মাছ, গতা মাছ, বাইম মাছ, প্রচুর মাছ আছে এই জায়গাটায়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মাছ। সবগুলি মাছ ধরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, তাই অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই জায়গাটায় দানবাকৃতির কিছু বোয়াল, শোল এবং বাইম মাছ আছে। সেই মাছগুলি দেখানোই হচ্ছে আমাদের প্রধান উদ্দেশ্য। এই বোয়ালগুলো কি নদী, তিস্তা নদীর বোয়াল না? বোয়ালের সাইজ কি? পানি মোটামুটি শেষ হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন মাছগুলি পানির মধ্যে কী পরিমাণ লাফালাফি করছে। খুবই সুন্দর একটা মাছের জায়গা। দেখতে পাচ্ছেন মাছগুলি একদম ঢিপ লেগে আছে এই জায়গাটায়, প্রচুর মাছ। কিছুক্ষণের মধ্যেই এই মাছগুলি ধরা হবে। মাশাআল্লাহ, প্রচুর মাছ। মাছ দেখে মন ভরে যাচ্ছে আজকে। এই জায়গাটা হচ্ছে অনেক বড় একটা বিল, আর বিলের মাঝখানেই একটা পাগার, এবং এই জায়গাটা মূলত পাগারের সেই নিচু অংশটা যেখান থেকে পানি টানা হয়েছিল, এবং সবগুলি মাছ এই জায়গাটায় এসে জমা হয়েছে। দেখতেই পাচ্ছেন কী পরিমাণ মাছ। খুব অল্প সময়ের মধ্যে এই বড় বড় সাইজের বোয়াল এবং অন্যান্য মাছগুলি ধরা হবে। এই জায়গায় মূলত বড় বড় সাইজের বাইম মাছ থাকে। সবগুলি মাছ কিছুক্ষণের মধ্যেই ধরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুব কাছেই এই জায়গাটায় তিস্তা নদী, এবং বন্যার সময় মূলত এই জায়গাটায় পানিতে চারপাশে থই থই করে, এবং বোয়াল মাছ, নদীর যে বালিয়া মাছ বলে অনেকে, তারপর হচ্ছে শোল মাছ, দেশি যে মাছগুলি আছে বাইম মাছ, এই মাছগুলি নদী থেকে এই জায়গাটায় ঢুকে যায়, এবং নির্দিষ্ট সময় পর এই জায়গাটায় যখন শুকনো মৌসুমে চারপাশে পানি কমে যায়, তখন এই জায়গাটায় পানি সেচে সেই মাছগুলি ধরা হয়। দেখতেই পাচ্ছেন এই জায়গাটায় কী পরিমাণ মাছ। দেশি মাছের পাশাপাশি প্রচুর পরিমাণে বাংলা মাছ আছে। দেখতে পাচ্ছেন মাছ ধরার প্রস্তুতি চলছে। একদিক থেকে মাছ ধরা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। মাশাআল্লাহ, বোয়াল মাছগুলি এই জায়গাটায় খুব অল্প সময়ের মধ্যেই বেশ বড় বড় হয়েছে। দেখতে পাচ্ছেন এই মাছগুলি মূলত এবছরই বর্ষা মৌসুমে বোয়াল মাছ যে নদীতে ডিম দিয়েছিল, সেখান থেকে যে বাচ্চাগুলি হয়েছে, সেই বাচ্চাগুলি বন্যার সময় এইদিকে ঢুকে যায়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বোয়াল মাছ। মাছ ধরা হয়ে যাচ্ছে একদিক থেকে। এই জায়গায় যে বাংলা মাছগুলি আছে, সেই মাছগুলি খুব দ্রুতই ধরে নিতে হবে, কারণ কাদের মধ্যে এই মাছগুলি অক্সিজেন নিতে পারছে না, এবং এই মাছগুলি ধীরে ধীরে উল্টে যাচ্ছে দেখছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজের একটা বাইম মাছ। এই জায়গায় মূলত কাদার মধ্যে বাইম মাছগুলি ধরা হবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন কাদার মধ্যে মাছ একদম ঢিপ লেগে আছে। সেই মাছগুলি কিছুক্ষণের মধ্যেই ধরার চেষ্টা চলছে।